হাই বন্ধুরা, আমি গোপাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেরি হয়েছে তো হলেও আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা মেনলি মেঘালয়ের বেশ কিছু সৌন্দর্য নিয়ে। আমার ট্রেন ছিল ডানকুনি থেকে গুয়াহাটি। সকাল 9টায় ডানকুনি থেকে ট্রেন ছিল। তো ডানকুনি সকাল সকাল পৌঁছে গেলাম। গিয়ে ট্রেনে উঠে গুয়াহাটি ঢোকার আগেই জাস্ট কামাখ্যা মন্দির, যেটা ব্রহ্মপুত্র নদীর তীরে অসাধারণ একটি জাগ্রত মন্দির, যেটা সবাই জানি। তাই এটা ছবি না তুলে পারলাম না। কামাখ্যা মায়ের মন্দির পার করেই তারপরেই ট্রেন ঢুকে গেল গুয়াহাটি স্টেশন। গুয়াহাটি স্টেশনে নেমে গিয়ে ট্রেনের যাত্রা কমপ্লিট করে তো তারপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল শিলং পুলিশ বাজার, যেটা মেঘালয়ের। তো রাস্তাটা কনস্ট্যান্ট অনেকটাই খাড়াই, পাশ থেকে লরিগুলো যাচ্ছে মানে অনেকটাই স্লোলি, যেটাই ফার্স্ট দেখা যে লরিগুলো এতটাই স্লো যাচ্ছে, এত ঢালু রাস্তা, খুবই ভালো লাগছিল। চারিদিকে পাহাড় আর খাড়াইভাবে রাস্তাগুলোতে গাড়ি যাচ্ছে। রাস্তাটা ছিল প্রচুর বাঁক। তারপরে ফাইনালি শিলংয়ে চলে এলাম পুলিশ বাজারে। তো তখন বৃষ্টি পড়ছিল। শিলংয়ের পুলিশ বাজারের একটা রুম নিয়ে নিলাম। রুমে ঘুরতে যাওয়ার ম্যাপটাও দেওয়া ছিল। তারপর দিন সকালে রুম থেকে বেরিয়ে আমাদের কাজের সাইট শিলং টেকনোলজি পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড বৃষ্টির বাদল। তো গাড়ির কাকুকে বললাম রেডিয়েটরটা চালানোর জন্য। রেডিয়েটরটা কাকু চালালো, যার জন্য ভিডিওটা করতে একটু সুবিধা হলো। প্রচণ্ড খাড়াই রাস্তা আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। কিছু কিছু জায়গায় তো রাস্তাটাও খুবই খারাপ ছিল। গাড়িটা আস্তে আস্তে গাড়িটাও যাচ্ছিল। তো তারপরে কিছু প্যাসেঞ্জারও ওখানকার নিয়ে যাচ্ছিল। তারপরে আমরা চলে এলাম শিলং টেকনোলজি পার্ক, আমাদের সাইট। ওখানে এসে তো কিছু ফটো না তুলেই আর থাকতে পারলাম না। বৃষ্টির সময় পুরো মেঘালয়ের সমস্ত পাহাড়গুলো যেন মেঘে ঢেকে আছে। সাইডে পৌঁছে তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে পড়লাম। আবারও কিছু ফটো তুলে চারদিক যেন সৌন্দর্য ভরা। এখন থেকে তো ফিরতেই মন চায় না। চারিদিকটাই ঘনবসতিও নেই, কিছু মাঝে মাঝে বসতি আর পাহাড়ে ঢেকে। দূর থেকে পাহাড়ের একটা রেখা এমনভাবে গিয়েছে যেন কোনো আর্টিস্ট ছবি এঁকে রেখে দিয়েছে। তো এইভাবেই চারিদিকের ফটো তুলে বন্ধুদের সাথে কিছু সময় কাটিয়ে তারপরেই চলে গেলাম আরও একটা ঝর্ণা দেখার জন্য। তো ওখানকারই একটা ইলেকট্রিশিয়ান সাথে স্কুটিতে করে বেরিয়ে পড়লাম। আরও সাথে 3জন ছিল। তো ওখান থেকে বেশ কিছুটা দূর সেটা রয়েছিল। তো একসঙ্গে গিয়ে সেখান থেকে সবাই একসঙ্গে গিয়ে খুব মজা করে তারপর ওখানে ঝর্ণাটার অপেক্ষায় যে কাউকে জিজ্ঞাসা করছিলাম কতটা দূর আর কতটাও বাকি। কাকু বেশ গল্প করছিল। তবে ওখানকার জাতিটা ছিল খাসি, দেখতে পুরো চীনাদের মতো, ফর্সা বেঁটে, কিন্তু ওদের জাতিটা ছিল খাসি। ওদের ভাষাটাও তেমন বুঝতাম না। এই কাকুটা কিছুটা হিন্দি বুঝতো, তো হিন্দিতেই কথা বলতাম। যেতে যেতে আমি পিছনে বসে ভিডিও করছিলাম আর উনি ওনার স্কুটিটা চালাচ্ছিল। খুব সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশ। এইভাবেই যেতে যেতে আর কিছুটা রাস্তাও বাকি ছিল। পাহাড়ের ধারে জেসিবি দিয়ে মাটি কেটে বিল্ডিংও বানাচ্ছিল। তারপর আমরা ফাইনালি চলে এলাম সেই পাহাড়ের ঢালে। তারপর আমরা হাঁটতে শুরু করলাম ঝর্ণাটা দেখার জন্য। রাস্তাটা খুব খাড়াই ছিল, যার জন্য হাতটাও খুব কাঁপছিল, ভিডিওটা স্টিল করতে পারছিলাম না। এটা ছিল আমাদের কার্পেন্টার। তো একসঙ্গে সবাই যাচ্ছিলাম আর আমি তো ভিডিও করছিলাম, তাই আমার ফটোটা আমি তুলতে পারিনি। তো খাড়াই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে সবাই এগোচ্ছি। দূর থেকে তো ভিডিওতে তো মোবাইলে অতটা সাউন্ড ক্যাপচার করতে পারিনি,
দূর থেকে ঝর্ণার যে আওয়াজটা ছিল যেন ঝড়ের মতো সং সং শব্দ করে খুব জোর আওয়াজ আসছিল। তারপর সেইটা দেখার জন্য সবার মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হচ্ছিল যে কখন দেখবো কখন দেখবো। তো তারপরেই সবাই মানে একটা মনে কৌতূহল নিয়ে সবাই এগোচ্ছিলাম। তো এখানে প্রচুর পুঁতি ঘাস রয়েছে, ফ্যানগুলোতেও লেগে যাচ্ছিল, তো একটা বিরক্তিকর। তারপরে এসে দেখছি আগের দিন বৃষ্টিও হয়েছিল। তো বৃষ্টির জলে এখানকার যে ছোট নদীর মতো রয়েছে, এটা নদী নয়, পাহাড়ের ঢাল বেয়ে বয়ে আসে জলের স্রোতগুলো এই নালা দিয়ে বয়ে যাচ্ছে। তো এখানে এই জলগুলো একটু ঘোলা হয়েছিল, জলগুলো একটু ঘোলা ছিল, তো জলের স্রোতটাও অনেকটাই ছিল। এই জলের আওয়াজটাই আমরা উপর থেকে পাচ্ছিলাম। জলের আওয়াজগুলোই মানে ভীষণ জোর আওয়াজ হচ্ছিল, পাথরগুলো পড়ে রয়েছে, ঘষা খেয়ে গোল হয়ে গেছে। এখানে এরা পার হওয়ার জন্য সব জুতোগুলো খুলছিল, নাহলে অনেকটাই টান, পাহাড়ের পাথরের উপর পাহাড়ে যদি স্লিপ হয় তো পড়ে যাবে। তারপর দেখি আমি যে 1 হাঁটু জল, ওরা তো জুতো ফুতো হাতে নিয়ে যাচ্ছে, আমার মোজা পরা বুট পরা সবটাই খুলে যদি আমি ওপারে যাই তো পরে গিয়ে বুটটাও পড়তে পারবো না। তাই জন্য আমি সিদ্ধান্ত নিলাম আমি পাথরগুলো টপকে টপকে যাবো। এটা ছিল বিশ্বনাথ দা, আমার ইলেকট্রিশিয়ান পার্টনার। বিশাল ব্যাপার। তো তারপর আবার পাথরগুলো টপকে টপকে ওপারে চলে গেলাম। এখানের এই পাথরগুলো ঘষে ঘষে এতটাই গোল হয়ে গেছে যে আমার খুব ইচ্ছে করছিল যে কিছুটা নিয়ে নিয়ে করে এনে জন্য, কিন্তু অনেকটাই দূর আর অনেকটাই ভারী হয়ে যাবে। তো ফাইনালি ঝাপাং এক লাফে রাস্তায় জলটা পার হয়ে গেলাম। তারপর আবার হাঁটতে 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 আবার যাচ্ছি যেতে যেতে আরও একটা ওই জলের স্রোতটা বেয়ে এখানে এসছে। তো এখান দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এখানে পুরোটাই লাল বালি, খুব সুন্দর, আমরা কিনে নিয়ে আসি, এটা এখানে পড়ে রয়েছে। কিন্তু এই পথটা এতটাই টান জলের যে এই পথে যাওয়াটা সম্ভব হচ্ছিল না। তো আবার ডিসিশন চেঞ্জ করে ওখান থেকে আবার ব্যাক করে ডাঙা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত হলো। তো সবাই ব্যাক করে এসে সেই বন দিয়ে, বন নয় ঠিক, রাস্তা সরু রাস্তা মতো হয়ে আছে, কিন্তু ঘাস ফাস ভর্তি, পোকামাকড়ের ভয়ও ছিল, বড় বড় ঘাস পাহাড়ের ঢালে। এখান থেকে ঘাসের মধ্যে দিয়ে তিনজনেই যাচ্ছি, সে এক অন্যরকম অনুভূতি। এই ঝর্ণার জলটা খুব সুন্দর সাউন্ড আসছে, আর এসির মতো একটা ঠান্ডা আবহাওয়া, বাষ্প। তো আস্তে আস্তে রাস্তা দেখে দেখে যেতে হচ্ছে। বড় বড় পাথরের টুকরো পড়ে আছে, আবার কোনো পোকামাকড় যদি থাকে। তো এটাই ছিল জাস্ট ঝর্ণার কিছুটা আগে। এই যে সেই ঝর্ণা, মানে এর আওয়াজ এতক্ষণ পাগল করে দিচ্ছিল তিনজনকে। তো সে জলের তো সেই টান আর সেই সুন্দর দৃশ্য, অটোমেটিক কনস্ট্যান্ট সবসময় পড়তেই জোরেই যাচ্ছে বৃষ্টি জল। বৃষ্টি হোক আর না হোক, এখানে ঝর্ণাটা কনস্ট্যান্টলি চলতেই থাকে। তো তারপর ঝর্ণা দেখে পাহাড়ের একদম চূড়াতে গিয়ে একটা শুকনো করে ভিডিও করলাম, এটা খুবই সুন্দর লাগছিল। তো তারপরে আমাদের ভিডিওটা শেষ করলাম, তিনজনে ঘোরাঘুরি শেষ করে, আর পাও টানছিল না। তারপরে আস্তে আস্তে রুমের দিকেও ব্যাক করার চিন্তা ভাবনা করা হলো। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিও। থ্যাংক ইউ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।